মামা বাবু, এই দৃশ্য দেখবার আগে আমি যদি পাগল হয়ে যেতাম তাহলে বোধহয় ভালো ছিল। যাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, সুখ শান্তিতে থাকার আশায় তোর বাবার রহমতে যাকে আমি বিয়ে দিয়েছি, তার এই অবস্থা দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? সি বাবু, সি এই সময় ভেঙে পড়লে চলে বাবু। মানুষের জীবনের সুখ দুঃখ শরতের আকাশের মতো এই স্বচ্ছ আকাশ পরক্ষণে ঢেকে যাচ্ছে কালো মেঘে। বিপদের দিনে ধৈর্য ধরাই তো বুদ্ধিমানের কাজ বাবু। ভোলানাথ বাবু, আমি যে আর ধৈর্য ধরতে পারছি না, চোখের জল আমার যে বাধা পাচ্ছে না। মামা বাবু, একদিকে তোর বাবার কঠিন ব্যাধির মর্মান্তিক যন্ত্রণা, অন্যদিকে সাথীরাই ভারসাম্য হারানোর বেদনা। আমি কেমন করে সহ্য করব? চুপ করুন, আপনি চুপ করুন। এতদিন আমাদের ছেলে পুলে ছিল না বাবু, তাই তাদের প্রতি মায়া মমতা ভালোবাসা আমাদের জানা ছিল না। 7 মাস আসার পর কখন যে আমরা মায়ার বাঁধনে চলে গেছি আমরা জানি না বাবু। কখন যে আমার কিন্নি ওর সত্যিকারের মা হয়েছে আমি বলতে পারবো না। এই সময় যদি কে কাঁদে অমন করে? আবার তুমি এসেছো শয়তান, কলেজ হোস্টেলের মাঠে আমার ইজ্জত নষ্ট করতে গিয়ে রাজার হাতে তুমি মার খেয়েছো। ওই পঞ্চগ্রামে গিয়ে বাবার মন জুগিয়ে আমাকে বিয়ে করবে বলে রাজার হাতে রেস্ট হয়েও তোমার লজ্জা হলো না? আবার তুমি এসেছো শয়তান আমার ইজ্জত নষ্ট করতে। না না, তা তুমি পারবে না, তা তুমি পারবে না। আমি তোমাকে ও আসিম নাই মা, ও তোর মামা। মামা আমা আমি মা, আমি তোর মামা। সাথী চেয়ে দেখবো আমিও এসেছি। কে কে তুমি? আমাকে তুই চিনতে পারছিস না? আমি তোর সর্দা রে। সর্দা? তোর সর্দাকে আমাকে তুই চিনতে পারছিস না মা? আমরা যে তোকে নিয়ে যেতে এসেছি বোন। তোমাদের সঙ্গে আমি কোথায় যাব? কেন তোর বাড়িতে যাবি মা? বাড়ি না, আমার বাড়ি নেই, ঘর নেই, নেই আমার কোনো সংসার। সূর্যের আলোয় হঠাৎ মনের স্বপ্ন ভেঙে গেছে, সূর্যকে গ্রাস করেছে রাহু। পৃথিবীতে এখন গভীর রাত, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকারে আমি শুধু একা। জানো আমি ঘর খুঁজছি, বাড়ি খুঁজছি, কিন্তু আমি পাচ্ছি না। পাবো, আমি পাবো, তাই তো আজ আমি খুঁজে চলেছি। কি খুঁজে চলেছিস বল? কি হলো?
কি খুঁজে চলেছিস? খুঁজেছি, খুঁজছি যে আমার মনের বনে ফুটিয়েছিল ফুল, এনেছিল শীতের হিমেল হাওয়ায় বসন্তের দিন, রাঙিয়ে দিয়েছিল নিজের রক্তে আমার স্মৃতি। সে আজ কোথায়? তুই নিশ্চয় রাজার কথা বলছিস। সাথী, রাজা, সে আমার মনের রাজা, আমার প্রাণের রাজা, আমার অন্তরের আরাধ্য দেবতা। সাথী, মায়ের আদেশ মাথায় নিয়ে সে আমার মুছেছে আমার শীতের সিঁদুর, ভেঙেছে আমার হাতের শাখা, তবু সে আমার প্রাণের রাজা, আমার মনের রাজা। সাথী, দাদা, আমি যে তার এক চোখে দেখেছি আগুন, অন্য চোখে দেখেছি আমি শ্রাবণের ধারা, তার এক হাত ছিল দানবে, সাথী, অন্য হাতে ছিল ভালোবাসার পরশ। সাথী, সাথী, দাদা সাথী, তুমি কি, তুমিও চিনতে পারলে না তাকে? ও দাদা ভাই, তুমিও ভুল করে ভুল বুঝে চলে এলে কেন তাকে সঙ্গে করে? সাথী, ওরে ওরে, তুই এমনি করে বিবেকের চাবুক মেরে তুই আমাকে পঙ্গু করে দিস না। দাদা, কি বলছো তুমি? সত্য করে বল বাবা, কি হয়েছে তোর? কি হয়েছে, কি করেছি সব প্রশ্ন না করে আমায় শুধু আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে দি। দারোগা বাবু, ভোলানাথ বাবু, আমার বোনকে কন্যাশ্রমে আশ্রয় দিয়ে যে উপকার আপনি করেছেন, সেই উপকারের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, শোধ করতে পারবো না আপনাদের স্বামী স্ত্রীর বন্ধন। তবু আমি অনুরোধ করছি, ওকে ওকে হাসপাতালে নিয়ে যেতে আপনারা সাহায্য করুন। আপনারা সবাই মিলে এমন করে আমার মেয়েকে ঘিরে দাঁড়িয়ে আছেন কেন? মাসিমা, আমি সাথীর ছোটদা, আর উনি বড়দা, আর ইনি হচ্ছেন আমাদের মামা বাবু। সাথী ছোটদা, বড়দা, মামা বাবু এসেছেন আমার বাড়িতে, কিন্তু এরা কি করে জানলে যে সাথী আমার বাড়িতে? আমি নয়ন, আমি এনাদেরকে এইখানে খবর দিয়ে এনেছি নয়ন। তুমি কেন চোখের জল ফেলছো নয়ন? যাকে তুমি চিরদিন তোমার কাছে দূরে রাখতে পারবে না, তাকে কাছে রেখে মায়ায় জড়িয়ে কি লাভ? না, লাভ নেই, লাভ নেই, লোকসান, শুধুই লোকসান। না রে, লাভ লোকসানের হিসেব কষে আমার জবার ঘর আমি শূন্য হতে দেব না রে, দেব না আমার ভালোবাসার ফুলকে আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে যেতে। নেমা ধর, চরণামৃত নিয়ে এসেছি, নেমা, এটা খেয়ে ওটা খেলে তুই সুস্থ হয়ে উঠবে মা। নেমা। ওরে, আমার বুক থেকে তোকে কেউ কেড়ে নিয়ে যেতে পারবে না রে। এই না, ওটা মা, তুই সুস্থ হয়ে যাবি মা। খেলে খেলে মা। জ্বলে গেল, পড়ে গেল, জ্বলছে, দাও দাও করে জ্বলছে, বাঁচা আমাকে, বাঁচা। যা, ওই যা, সন্ধ্যার সোনালি চাঁদ ডুবে গেল,
বাতাসের প্রবাহ থেমে গেল, সন্ধ্যা প্রদীপ নিভে গেল, হারিয়ে গেল পাখির ফাতিমা, বাবা স্বরাজ, মামা বাবু আমি ভালো বুঝছি না, আর অপেক্ষা না করে ওকে ওকে নিয়ে চল বাবা। না ওকে আপনারা নিয়ে যাবেন না, ওকে আমার বুক থেকে নয়ন, কেন বাধা দিচ্ছ নয়ন? সাথীমাকে ওরা কি একেবারেই নিয়ে যাচ্ছে? ডাক্তার দেখিয়ে সুস্থ করে আবার তোমার কাছে রেখে যাবে নয়ন। যাবে না, যায় না। মায়ের বুক থেকে একবার সন্তান চলে গেলে আর সে ফিরে আসে না। দিন যায়, ব্যবধান বাড়ে, অবশেষে ভুলে যায়, আর সে ফিরে আসে না। মাসিমা, আপনার কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু উপায় নেই। অজ্ঞানে যে ভুল আমি করেছি, সজ্ঞানে সে ভুল তো আমি করতে পারি না। আপনি আপনি আশীর্বাদ করুন, সাথী যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আসবে, নিয়ে যাও বাবু, নিয়ে যাও। আইনা রে বোন, না, তোমরা শাক বাজাও, হলুদা, আমি শ্বশুর বাড়ি যাব, শ্বশুর বাড়ি যাব। হয়তো হয়তো মা কাচ্ছে, বাবা চোখের জলে মুখ ভাসাচ্ছে, ময়না পাখিটা ডাকতে ভুলে গেছে। কি মজা, কি মজা, আমি শ্বশুর বাড়ি যাব, শ্বশুর। চলে যাবা, চলে যাও, বাড়ি আমার সুখে থাকবে মা। নিয়ে যাও বাবু, নিয়ে যাও, নিয়ে যাও। পারলে মন বেড়ি দিত পাখির পা কেমনে আসে যা আচ্ছা পাখি কেমনে আসে যা আচার ভিতর আছি পাখি আসে যা ওরা যে আমার মেয়েকে নিয়ে গেল, ওকে ছেড়ে আমি কেমন করে বাঁচবো? আমি ওকে ছেড়ে বাঁচতে পারবো না। আমি আমার মেয়ের কাছে যাবো। সাথী, ফিরে আয় মা, তোর এই মায়ের বুকে তুই ফিরে चलते चलते मेरे की याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
कहना चलते चलते मेरे याद रखना कभी अलविदा ना कहना कभी अलविदा ना कहना रोते हंसते बस ही तुम गुनगुनाते रहना कभी अलविदा ना कहना সাথী সাথী দেবী এখন রাঁচির পাগলা গারদে ভর্তি দেবীকে মেয়ে পড়েছে চিরনিদ্রায় স্বপ্নকে যে স্বপ্ন দেখাবো সেখানেও সারা বাধা হতে পারে এই সারা রাজা না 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 এই রাজাকে তো আর বাঁচিয়ে রাখা যাবে না আজকালের মতো রিলিজ পেয়ে যাবে আর রিলিজ পাওয়ার আগে